আমরা যারা ব্রেস্টফিড করা মায়েরা আছি সন্ধে হলেই কিছু না কিছু খিদে পায়, তাই না? বাইরের খাবার তো খাওয়া বন্ধ, চলো ঘরেই বানানো যাক বাইরের খাবারের মতো কিছু একটা ডিশ। নামটি দিলাম সুইট পটেটো ফ্রাই। আজকের ডিশটা পুরোটাই বানানো হবে মাইক্রোওয়েভে। মিষ্টি আলু ওরফে রাঙা আলু ধুয়ে স্লাইস করে কেটে নুন বা লবণ দিয়ে মাইক্রোওয়েভে বয়েল করে নিলাম ফর 10 মিনিট। ফাঁকটাকে কাজে লাগিয়ে ময়দা, শাহি গরম মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, সানরাইজ লাল মির্চ পাউডার, চাট মশলা, চিলি ফ্লেক্স, জিঞ্জার গার্লিক অনিয়ন অ্যান্ড গ্রিন চিলি পেস্ট, হোয়াইট অয়েল, সাম ব্রাউন সুগার অ্যান্ড সল্ট, আর লাস্টলি অ্যাড করলাম পিৎজা পাস্তা সস। ওদিকে চামচের কাটা মাথা গেথে দেখে নিলুম আলু পারফেক্ট হয়েছে সেদ্ধ। আপনা হাত জগন্নাথ, ব্রাশের কি দরকার, তেল মাখিয়ে পুরো সেট আপ ডান। মাইক্রোওয়েভটাকে প্রি হিটে বসিয়ে পোড়ানোর জন্য কনভিকশনে 180 ডিগ্রি সেট করে যোগ চিহ্নটাকে চেপে 220 ডিগ্রি সেট করে নিলুম। ওদিকে 10 মিনিটটাও সেট করে নিলুম। তোমরা চাইলে এরপরে গ্রিল করে নিতে পারো। দেখো কত সুন্দর ফ্রাইসগুলো রেডি হয়ে গেল। বরকে লাল সসের সহযোগে ডিশে সুন্দরভাবে সাজিয়ে দিলাম খেতে।